ক্লাস করেন, ক্লাস করেন আবার এইটা আবার ছাড়েন, আবার ধরেন। বলারটা টান দেন, বলারটা উঠাও তো। আবার ধরেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে সুজুকি আল্টো কার। তো এই গাড়িতে যে সমস্যাটা চেক করে আমি পেলাম, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার বক্সের একটা গাড়ি। অটো গিয়ার বক্সে ক্লাস পেডেল থাকে না, সেটা আপনারাও জানেন। তো এই গাড়িতে যে প্রবলেমটা হচ্ছে, ম্যানুয়াল গাড়িতে ক্লাসে চাপ দেওয়ার পরই গিয়ার ফেলতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো যখন আমরা ক্লাসে চাপ দিচ্ছি, গিয়ার তো পড়তেছে, কোনো প্রবলেম নেই, কিন্তু যখন ক্লাসে চাপ দেওয়া হচ্ছে তখন গিয়ার বক্স থেকে একটা আওয়াজ হচ্ছে। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আওয়াজটা। তো অনেক গাড়িতে থাকে কেবলের মাধ্যমে ক্লাস হয়, অনেক গাড়িতে আবার হাইড্রোলিক ব্রেক অয়েলের মাধ্যমে ক্লাস হয়, স্লিপ সিলিন্ডারের মাধ্যমে, ক্লাস মাস্টার সিলিন্ডারের মাধ্যমে। তো এই গাড়িতে কেবলের মাধ্যমে ক্লাস হয়, সেটা আপনাকে দেখাচ্ছি আমি। ক্লাস করো, ছাড়ো, আবার ধরো, আবার ছাড়ো, ধরো, ছাড়ো, দাও, স্টার্ট অফ করে দাও। তো ফার্স্ট আপনাদেরকে দেখালাম কেবলের মাধ্যমে কীভাবে ক্লাসটা হয় এবং ক্লাস হওয়ার পর কীরকম আওয়াজ করতেছে। তো এটা হচ্ছে রিলিজ বিয়ারিংয়ের আওয়াজ। তো রিলিজ বিয়ারিং লাগানো থাকে গিয়ারবক্সের ভিতরে, প্রেশার প্লেটের ঠিক সামনের দিকে। তো এটা খোলার জন্য আমাদেরকে গিয়ারবক্স খুলতে হবে। তো এটা হচ্ছে ইঞ্জিল, গিয়ারবক্স লাগানো থাকে ইঞ্জিলের ঠিক পিছনের দিকে। তো দেখুন নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ারবক্স। তো গিয়ারবক্স খোলার জন্য আমাদেরকে যেগুলো খুলতে হবে, এখানে এয়ার ক্লিনার বক্সটা পুরোটাই খুলে ফেলবো। এটা হচ্ছে ব্যাটারি খুলবো, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল মডিউল, এটা খুলে ফেলবো। এখানে রিজার্ভ ট্যাঙ্কের পানিটা খুলতে হবে, পানির ট্যাঙ্ক খুলবো। তারপর আমরা গিয়ারবক্সটা বের করে ক্লাস রিলিজ বিয়ারিংটা চেঞ্জ করব। তো এটা হচ্ছে ফ্রন্ট হুইল ড্রাইভ, সামনের চাকায় গিয়ার। তো গিয়ারবক্সের সঙ্গে লাগানো থাকে ডিফারেন্সিয়ালের সঙ্গে লাগানো থাকে এক্সেল। তো এই এক্সেল দুইটা আমাদেরকে খুলে ফেলতে হবে। তো এখানে চাকা আমরা খুলে ফেলছি। তো এই চাকাটাও আমরা খুলতেছি। চাকা খোলার পর দুইটা অ্যাক্সেলই আমরা এখান থেকে খুলে ফেলবো, তারপর আমরা গিয়ারবক্সটা বের করতে পারবো, তাছাড়া গিয়ারবক্স বের হবে না। তো গিয়ারবক্স বের করার জন্য এবং ক্লাস রিলিজ বিয়ারিং চেঞ্জ করার জন্য যেগুলো খুলতে হয় সব কিছু খুলবো এবং সেম টু সেমভাবে ফিটিং করব। তো এই গাড়ির ফার্স্ট টাইম গিয়ারবক্স খোলা পড়তেছে, এর আগে কখনো খোলা পড়েনি। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে ক্লাস রিলিজ বিয়ারিংটা আপনারা কিভাবে খুলবেন, কিভাবে ফিটিং করবেন, এটা কিভাবে কাজ করে, কি কারণে নষ্ট হয়, ক্লাস অ্যাডজাস্টিং কিভাবে করবেন ম্যানুয়াল গিয়ারবক্সের, সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করব পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। খাবেন না? রিলিজ বিয়ারিং প্রবলেম। রিলিজ বিয়ারিং গেছে, এটার জন্য ব্যস্ত হবে না এখানে বহুত
না লাগবে না। এবার একটা ধাক্কা দিতে হবে লিভার দিয়ে ভিতরে। আওয়াজ হয় জীবনে প্রথম খেলা তাই তো কোম্পানি কেন কোম্পানি চাই গেল ইতিহাস আপনার ক্ষমা করবে না তারপরে আঁকা খারাপ না দিব আমরা আপনার গাড়ি চাই গিয়ারবক্সের সামনে থাকে শেষ এটা কি সিস্টেম আলাদা? এটা আবার এই দিক থেকে বড় খুলে যাবে হ্যাঁ এই যে এই দিকে হ্যাঁ দাম ছিল না চলতেছে তো এই যে কাপড় দিচ্ছ গিয়ার বক্সটা সরাই দাও সরাও একবার সরাও করতেছে না কাট সরাও এই আওয়াজ এই যে মালটা দেখেন হয়ে গেছে কি বাজে নিচ থেকে ফিঙ্গারটা খেলাও তো ফিঙ্গারটা খেলাও নিচে ঠেলে ধরো হ্যাঁ ভাঙি গেছে নাকি ওরা ওটা থাকে না রাখা জি তাহলে আপনি ব্রেক শু আর এই মালটা তো ফ্রেন্ডস আপনারা দেখলেন সবকিছু খোলার পর গিয়ার বক্সটা আমরা খুললাম তারপর ক্লাস রিলিজ বিয়ারিংটা বের করলাম যেটা পুরানা রিলিজ বিয়ারিংটা সেটা ঘোরার পর কিরকম সাউন্ড আওয়াজ করতেছিল আপনারা দেখলেন তো সেটা এখানে আমরা চেঞ্জ করব তো এখানে আমরা নিয়ে আসছি নতুন ক্লাস রিলিজ বিয়ারিং অনেকে এটাকে প্রেসার বিয়ারিংও বলে থাকে তো এটা গিরিজ দিয়ে এখানে আমরা ফিটিং করব হাউজিংটা পরিষ্কার করার পর তো আপনাদেরকে বলছিলাম এটা কিভাবে কাজ করে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব তো ফ্রেন্ডস যখন আমরা ক্লাস করি ক্লাস করার পর এই রিলিজ বিয়ারিংটা প্রেসার প্লেটের সামনে
প্রেসারে চাপ দেয়, চাপ দেওয়ার পর ভিতরে যে ক্লাচ প্লেটটা থাকে সেটা ফ্রি হয়ে যায়। ইঞ্জিন এবং গিয়ার বক্সের যে শক্তিটা থাকে সেটা মাঝখান থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ক্লাচ করার পর তারপর ফ্রি হওয়ার পর গিয়ারটা পড়ে, তাছাড়া কিন্তু গিয়ার পড়বে না। তো এটার রিলিজ বিয়ারিং লাগানোর কারণই হচ্ছে এটা, এবং এভাবে এটা কাজ করে। তো আশা করি বুঝতে পেরেছেন ফ্রেন্ডস। রিলিজ বিয়ারিংটা যে জায়গায় ফিটিং থাকবে সেই জায়গায় আমরা গ্রিজ দিয়ে নিচ্ছি। গ্রিজ দেওয়ার কারণ হচ্ছে ক্লাচটা যখন আমরা করব খুব ফ্রিভাবে এটা খেলবে, কোনো রকম আওয়াজ করবে না। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, যা আছে বাকি লাগানো সব কিছু এখানে আমরা ফিটিং করব। এখানে দেখুন একটা কাট দেখতে পাচ্ছেন, এই কাটটা ফ্রগে একটা লক আছে, সেই লকে ফিটিং হবে এইভাবে, ইজিভাবে এখানে ফিটিং করব। তো ফার্স্ট এই গাড়িতে যে প্রবলেমটা ছিল শুধু ক্লাচ রিলিজ বিয়ারিংয়েরই প্রবলেম ছিল, আর ক্লাচ প্লেট প্রেসার প্লেট আমরা এখানে খুলিনি, সেগুলো কোনো রকম কোনো সমস্যা নেই। শুধু এখানে ক্লাচ রিলিজ বিয়ারিংটা চেঞ্জ করে দিব, তাহলে এখানে সব কিছু ঠিক। তো এখানে দেখুন ক্লাচ রিলিজ বিয়ারিংটা আমি এখানে ইজিভাবে ফিটিং করে নিলাম। তো এরকমভাবে ফ্রি থাকবে, এটা চেক করে নিতে হয়, এরকমভাবে খেলবে। তো এখানে ক্লাচ রিলিজ বিয়ারিং লাগানো কমপ্লিট। এরপর আমরা গিয়ার বক্স ইঞ্জিনের সঙ্গে ফিটিং করব, ক্লাচ অ্যাডজাস্টিং করব। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। একটা ঘোরাও, একটু ঘোরাও। ওইটা করো, তাহলে উপরেরটা সেন্টার হবে। আটকা রাখো আমার 3 টাকা 10 এই 4 মিনিট। হচ্ছে না? ঘুরাবা, এই পাশে ঘুরে নিয়ে বেটা। একটা
2 টাকায় 5 এমবি 4 এমবি ও পারো আছে। রুকে দাও 5-10 মিনিট চলো ঠিক আছে যে আমার কষ্ট করা কথা বলি টাইম ভাই করা লাগবে না আমার দিন পারেন না আসলে মানে কিন্তু সমস্যা পরে কিছু পারি পরে কিছু বললো না আমি ভাই গেলাম পরে চলে লাস্ট কাজ এটা পরেই তো বেটা মানে সোজা গিয়ে বাস সিকিউরিটি সিস্টেম করা আছে নাকি ইয়া আগে দিতে তো স্যার লাগান সব বাস ভালো লাগা থেকে তো দিতে হবে যখন আগামীতে দুর্বল না হয় তা দিছেন না তো ফ্রেন্ডস গিয়ারবক্স খোলার জন্য এবং ক্লাস রিলিজ বিয়ারিং চেঞ্জ করার জন্য যেগুলো এখানে আমরা খুলছিলাম সব কিছু এখানে ফিটিং করা শেষ, সব কিছু আমরা ফিটিং করছি A to Z। তো এখানে আমরা চেক করে নিচ্ছি কোথাও কোনো কিছু লাগানোর বাকি আছে কিনা। তো কোনো রকম কিছু লাগানোর বাকি নেই, এখানে চাকা লাগাও আমাদের শেষ, দুই সাইডের চাকা লাগানো কমপ্লিট। তো এখানে আমরা কুলেন্ট পানি ঢালার পর গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এখানে আপনারা কিভাবে ক্লাস অ্যাডজাস্ট করবেন আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ক্লাস কেবল, এখান থেকে অ্যাডজাস্ট করানো হয় ক্লাসটাকে। তো ক্লাসটা কিছুটা প্লে থাকবে এরকম, এটা যেন টাইট না হয়ে থাকে, যদি টাইট হয়ে থাকে সেক্ষেত্রে ক্লাস হয়ে থাকবে, ক্লাস হয়ে থাকলে রিলিজ বেয়ারিংটা অনেক প্রেসারে থাকবে এবং গাড়িটা দৌড়াবে না। গাড়ি ক্লাস হয়ে থাকলে কিন্তু গাড়ি দৌড়াবে না, ক্লাস প্লেটটা স্লিপ করবে। তো এটা কিছুটা প্লে রাখতে হবে, ইজি রাখতে হবে, ফলস রাখতে হবে। তাছাড়া রিলিজ বিয়ারিং সহজে নষ্ট হয় না, অনেকদিন চলার পর নষ্ট হয়। বল বিয়ারিংগুলো ক্ষয় হয়ে যায় ভিতর থেকে, যেগুলো হচ্ছে বলের মাধ্যমে বিয়ারিংটা ঘুরে, সেগুলো শুকিয়ে যাওয়ার কারণে গিরিজ ভিতরে, সেক্ষেত্রে নষ্ট হয়। তো বাকি যা আছে এখানে আমি চেক করে নিচ্ছি, চেক করার পর আমি গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি যে আমাদের আগের সমস্যাটা আছে কিনা। তো এখানে আমি গাড়িটা স্টার্ট করলাম, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো ফ্রেন্ডস দেখুন এখানে আমি ক্লাস করতেছি, ক্লাসটা খুবই স্মুথ হয়ে গেছে আগের থেকে, আগে হার্ড ছিল, খুব ইজিভাবে ক্লাস হচ্ছে এবং কোনো রকম কোনো আওয়াজ নেই। তো এখানে গিয়ারগুলোও খুব ইজি পড়তেছে। পিছন জায়গা খুলবেন।
ফ্রেন্ডস এখানে গাড়ি স্টার্ট অবস্থায় আছে, কোনো রকম কোনো সাউন্ড হচ্ছে না, স্মুথভাবে চলতেছে। আগে যেরকম সাউন্ড হইতো সেরকমটা আর নেই। তো এখানে স্টার্ট করার পর আমি চেক করে নিচ্ছি যে কোথাও কোনো লিকেজ আছে কিনা, পানি বা গিয়ার অয়েল। তো নিচের দিকে এখানে আমি চেক করে নিব। তো দেখুন সব কিছু এখানে ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো এই গাড়িতে যে প্রবলেমটা ছিল ক্লাস রিলিজ বিয়ারিংয়ের, যেটা আমরা সমাধান করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।